আসসালামু আলাইকুম। আমি আসলাম একটু আজকে ফিশ বল বানাবো। তা আমি এটা করে ফেলেছিলাম, পরে ভাবলাম শেয়ার করি সবার সঙ্গে। আমি রুই মাছের তেল অংশটা না, পেটের অংশ না, পিঠের অংশটা দিয়ে আমি সামান্য একটু কয়েক টুকরা নিয়ে, যার যতটুকু খুশি, পরিমাণ তো বলার কোনো দরকার নেই, যার যেমন খুশি বানাতে পারেন, যে কয়েক টুকরাই হোক নিতে হবে। দিয়ে পিঠের অংশটা, গাদা বলি যেটা এক কথায়, সেই অংশটা নিয়ে একটু হালকা একটু পানি দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। পুরা সিদ্ধ করার কোনো দরকার নেই, জাস্ট একটু নরম হলে কাঁটাটা বাছতে সুবিধা হয়। আর কাঁচা মাছের যেমন ফলই মাছ, চিতল মাছ দিয়ে কাঁচা মাছ দিয়ে করা যায়, সেটার সিস্টেম আছে, এটাও করা যায়, কিন্তু এটা খুব রিস্ক হয়ে যায়। রিস্কের মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। কাঁটাটা একটু ভাপিয়ে, মাছটা একটু সামান্য ভাপিয়ে নেওয়া বলে, এটাকে সিদ্ধ ঠিক না, সামান্য একটু বয়েল করে কাঁটাটা বেছে আমি এই যে নিয়ে নিয়েছি আমি পিঠের অংশ। আর এর মধ্যে আমি ছোট ছোট দুইটা আলু, একদম ছোট্ট ছোট্ট দুইটা আলুতে বাইন্ডিংয়ের জন্য দিছি। আলু যদি কেউ না দেন তাহলে বেসন ময়দা দিতে পারেন, তো আলুটা দিলে টেস্ট হয়, এই জন্য আমি দিয়ে নিয়েছি। এই যে সামান্য একটু আলু, এতটুকু হবে। আলুটা ম্যাশ করার পরে আমি দেখাই, 1/4 ভাগ হবে জাস্ট বাইন্ডিংয়ের জন্য। আর আমি এখানে আরও দেবো, উপকরণ আছে। দিয়ে আমি এখন বাকি মশলাগুলো দিয়ে এটা মাখিয়ে নেবো। আমি ফিশ বল বানাবো, আমি মাখিয়ে নিই। এটা রুই মাছ দিয়ে ছাড়াও হয়, অন্য মাছ দিয়ে, যে মাছের তেল কম, তৈলাক্ত মাছ দিয়ে এটা ভালো হবে না, ফুটবে না। আর আমি মাছটা বাছার সময় উপরের যে কালো চামড়াটা ফেলে দিয়েছি, নাহলে ওটা ফুটবে। দিয়ে আমি ফ্রেশ করে বেছে নিয়ে নিয়েছি। ফিশ বল বানাতে আমি মশলাগুলো দেখিয়ে নিই। এখানে আমার আছে জিরা গুঁড়া, এখানে রেখে দেখাই। এখানে আছে জিরা গুঁড়া আধা চা চামচ, আর এখানে কাঁচা জিরা গুঁড়া, আর এখানে আছে শুকনা মরিচের, হলুদের গুঁড়া খুব সামান্য। হলুদ না দিলেও হয়, তবে হলুদ, এটা সবাই জানেন কি না জানি না, হলুদে মাছের যে আষ্টের যে গন্ধটা ওটা থাকে না, হলুদে এটা নষ্ট করে দেয় গন্ধটা, এই জন্য আমি সামান্য একটু দিব। কিন্তু এখানে সাধারণত দেয় না কেউ, আমি সামান্য একটু দিব। আর এখানে আছে আমার ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা মিলিয়ে আধা চা চামচের একটু বেশি। আর এখানে আছে গোলমরিচের গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা দিলে, গোলমরিচ, শুকনো মরিচের থেকে গোলমরিচটা খাওয়া ভালো, উপকার, কোনো ক্ষতি নাই, এই জন্য দিলাম। আর টেস্টটা ভালো হয়, ফ্লেভারটা ভালো হয়, গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া দিলাম। আর এখানে সামান্য একটু শুকনো মরিচ, সামান্য শুকনো মরিচ নিলাম এই কারণে, এখানে কাঁচামরিচ যাবে, এই জন্য মরিচটা যারা বেশি খায় তারা বাড়িয়ে দিবেন, সমস্যা নাই, কিন্তু আমি তো মরিচ কম খেয়ে সামান্য দেবো। আর এখানে রসুন বাটা 1 চা চামচ, আর আদা বাটা আধা চা চামচ, এই মশলা। আর লবণ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। আমি মাখানোর পরে একটু দেখব ঠিক আছে কিনা। লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে, কোয়ান্টিটি অনুযায়ী দিতে হবে, ঠিক কথা। তা আমি এখন এইগুলা, এটা আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি মাখিয়ে নেব সবগুলো দিয়ে। নিচে আমার একটু আলু আছে, ম্যাশ করা আলু দিয়েছি। আলুটা সিদ্ধ, খুব ভালো মতো সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, নিয়ে মাখিয়ে নিতে হবে। আমি মশলাগুলো ঢেলে দিয়ে মাখিয়ে নেব। আমি সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি যেটা করবো, এখানে জিনিসটা না দিলেও চলতো, কিন্তু আমি দিব বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য, তো খুলে খুলে না আসে। এটা ডিম দিয়ে বাইন্ডিং করা যাবে, আমি ডিমটা পরে দিব। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিই। কর্নফ্লাওয়ার দিলে, এটা না দিলেও হয়, অনেকে ডিম দিয়ে করে, কিন্তু ডিম দিয়ে করলে হয় কি, এই ডোটা খুব এত বেশি নরম হয়ে যায়, ওটা বানাতে সমস্যা হয়, ভাজতে সমস্যা হয়। এই জন্য আমি সামান্য একটু 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু বাইন্ডিংটা করে নিই, তারপর আমি ডিমটা দেবো, তাহলে ভালো হবে, বাইন্ডিংটা ভালো হয়, খুলে আসবে না, কোনো নিশ্চিন্তে ভাজা যাবে। আমি এখন এটা দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেওয়ার পরে যেটা করবো, এখানে আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি, ফেটে নিয়েছি। এই ডিমটা আমি পুরাটুকু দিব না, পুরো আমার লাগবে না, পুরাটুকু দিলে এটা খুব নরম হয়ে যাবে, এটা মাছটা, এই জন্য আমি কিছুটা দিয়ে দিলাম, অর্ধেকের একটু বেশি দিলাম, দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে আমার বলতে মনে নেই, আমার দিতেও মনে ছিল না, পেঁয়াজ মাখিয়ে ফেলার পরে মনে হচ্ছে, এটা তো আমি দেখাইনি, শেয়ার করিনি। এখানে আমি 1/3 কাপ পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে মাখিয়ে নিয়েছি। যে পেঁয়াজটা, এটা আমার আগে বলতে মনে ছিল না এবং দেখাতে মনে ছিল না, হঠাৎ মনে হলো আমি তো পেঁয়াজই দিইনি, পেঁয়াজ ছাড়া কি এই জিনিস ভালো হবে খেতে। পরে আমি দিয়ে দিলাম 1/3 পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে, যে খুব ছোটো ছোটো করে, ছোটো মিহি মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে হবে কি, এটা বানাতে খুব সুবিধা হবে, ডিম দেওয়ার পর এটা বেশ নরম হয়ে যায়। আমি একটু ফ্রিজে কিছুক্ষণ 10-15 মিনিট রাখলে বেশ জমে উঠবে, তখন আমি বানাবো, গোল গোল করে বানিয়ে রাখবো।
ফিশ বল বানানোর জন্য মাছগুলো সিদ্ধ করে এর মধ্যে আমি এখন মাখানোর সময় বলটা তৈরি করার সময় একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এটা ধনে পাতা ডিপ ফ্রিজে ছিল, পরে আমি এটা বানাতে বানাতে দেখে আমার ছেলে চলে আসছে। আমি বললাম দৌড়ায় নিচে নামো, নিচে আমার নিচেই এখানে ভ্যানের উপরে বসে কাঁচা বাজার। আমি সবসময় নামি না, অসুস্থ থাকি। বললাম শিগগির যাও, একটু ধনে পাতা না। তো আমি ধনে পাতা কুচি এখানে দিয়ে মাখিয়ে নিয়েছি, এবং পুদিনা পাতা দিলে আরও সুন্দর ফ্লেভার হতো। তো পুদিনা পাতা পাইনি, শুধু ধনে পাতা দিয়েছি। মাছের চাষটি গন্ধটা একটু কম হয় ধনে পাতা দিলে, না থাকলে না দিব, সমস্যা নাই, কিন্তু তো সুযোগ পেলাম দিয়ে দিলাম। এখন আমি যেটা করবো, এখানে আমি চুলায় আমি কড়াই ভাজবো। আমি ফ্রাই প্যানে ভাজলে আমার সবগুলো একবারে ভাজতে পারতাম, কিন্তু আমি ভাজবো না, আমার তেল বেশি লাগবে, কারণ এটা ডিপ ফ্রাই করতে হবে, একদম ডুবো দেবে। যার ফলে ফ্রাই প্যানটাতে পুরো আমাকে দিয়ে একদম পুরো 1 কেজি তেল ঢেলে, আধা কেজি কম তো ফ্রাই প্যান ধরবেই না। এই জন্য আমি ছোট্ট কড়াইতে করে আমি 4-5টা করে ভাজবো, যে কয়টা হয় আর কি। এখানে এভাবে আমি করি, কিন্তু ফ্রাই প্যানে দিলে ডবল তেল লাগতো, সে তেলটা কিন্তু ওয়েস্ট হয়ে যাবে। 2বার ভাজার পরে আর তো ভাজা যাবে না, খাওয়া ঠিক না। তো অস্বাস্থ্যকর না করে আমি এখানে তেল যতটুকু লাগে দিলাম, দিয়ে আমি এখানে যে কয়টা পারি ভেজে নিব। তেলটা গরম হলে হতে থাক, আমি আস্তে আস্তে দিতে থাকি। অতিরিক্ত গরম করা যাবে না তেল, চুলাটা একটু কমিয়ে দিলাম। খুব বেশি গরম করলে আবার উপরটা পুড়ে যাবে। যদিও বা কুক করা, তবুও ভাজার একটা ফ্লেভার আছে না, ওইটা পাওয়া যাবে না। এভাবে ওটা ভেজে তুলে নেব, আমি ঘুরিয়ে ভেজে নেব। আমার ফিশ বল রেডি। এখানে 12টা আছে, 8টা চলে যাবে। অর্ডার আছে, আমার এক রিলেটিভ অর্ডার করেছিল আত্মীয়ের মধ্যেই, উনি 8টা নেবে বলছিল। তো উনি সন্ধ্যার সময় পাঠিয়ে দিব, আর 4টা থাকবে। 1টা তো বেশি বানাতেই হয়, ছেলে তো প্রথম। আমার টেস্টের কারিগর হচ্ছে আমার ছেলে প্রথমে, এই আর কি। এইভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন, আবার অর্ডার করে কিনে খাওয়া যাবে, সমস্যা নেই। তো আবার দেখাবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবাই করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, ভালো না লাগলে ইগনোর করবেন, কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেয়ার করলে সবাই পাবে, এটাই। আর ভালো না লাগলে ইগনোর করতে বলছি, আমি বারবারই বলছি। তো আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।